হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমি আমার দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে লাঞ্চ আছে ভাত, এখানে আছে লাল শাক ভাজা, আর এখানে আছে শুটকি মাছের ঝাল, মানে শুটকি মাছকে আর শিম আলু বেগুন টেগুন দিয়ে একটা ঝাল করা হয়েছে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আর কার কার শুটকি মাছ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। অনেকে শুটকি মাছ পছন্দ করে না, কিন্তু যারা পছন্দ করে তারা নিশ্চয়ই খুব ভালো পছন্দ করে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। লাল শাক ভাজাটা দিয়ে ফার্স্ট খেয়ে নেব, তারপরে আমি দেখাবো। শুটকি মাছ দিয়ে যারা শুটকি মাছ পছন্দ করো না তার তরকারি একটু আলু খেয়ে দেখো, দারুণ লাগবে। তো লাঞ্চ কমপ্লিট, পুরো কমপ্লিট করে ফেলেছি।
দারুণ ছিল। আর একটু স্পাইসি হলে ভালো হতো, কিন্তু তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্লিজ অল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, যাতে আমি আমার চ্যানেলটাকে একটু বেশি দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি। তো চলো ভিডিওটা শেষ করলাম, বাই বাই।